বাংলাদেশের শরৎকাল যেন এক দীর্ঘশ্বাস ফেলা কবিতা, যেখানে বর্ষার কালো মেঘের বিদায় আর শীতের হিমেল আগমনের মাঝখানে দাঁড়িয়ে থাকে এক অপূর্ব সেতুবন্ধন। বর্ষার ঝরা পাতা, কাদামাখা মাটি আর নদীর উপচে পড়া স্রোত ধীরে ধীরে থেমে আসে। আকাশের মুখ থেকে মুছে যায় কালো রং, আর ভেসে ওঠে অনিন্দ্য নীলিমার সাগর। নিরুদ্দেশের পথে, যেন সৃষ্টিকর্তার আঁকা রং তুলি দিয়ে তৈরি স্বপ্নের ছবি। প্রকৃতি তখন ধীরে ধীরে শান্ত হয়, মাটি শুকোতে থাকে, আর মানুষের মনে জাগে প্রশান্তির ঢেউ। শরতের প্রথম সকালে বাতাসে ভেসে আসে শিউলি ফুলের ঘ্রাণ, ভোরের শিশিরে ভিজে ওঠে ঘাসের ডগা, আর গ্রামের সীমানায় কাশফুল দোল খায় সাদা সমুদ্রের মতো। শরতের আগমন যেন এক অদৃশ্য সুর, যার হৃদয়কে করে তোলে হালকা, চোখে আনে আলোর দীপ্তি, আর মনে জাগায় গভীর শান্তি। বাংলাদেশের শরতের প্রকৃতি এক অনন্ত কবিতার লাইন। মাঠে মাঠে ধানের শীষ দুলতে থাকে সোনালি রোদ্দুরে, নদীর জলে প্রতিফলিত হয় ভেসে চলা মেঘের ছবি, আর হাওয়ার গুঞ্জনে বাজতে থাকে শান্ত সুর। শরতের কাশবনগুলো তখন যেন শুভ্রতার দিগন্ত, বাতাসে দুলে দুলে আকাশের সাথে কথা বলে। শরতের আলো আর ছায়ার খেলা যেন পৃথিবীর বুকের উপর এক অমর ক্যানভাস, যেখানে সূর্য আঁকে সোনালি রেখা, চাঁদ আঁকে রূপালি ঝলক, আর মেঘ আঁকে শুভ্র তুলোর টান। শরতের দুপুরে গ্রামের উঠোনে বাচ্চারা খেলে হাসির ঝলকানি নিয়ে, আর সন্ধ্যা নামলে বাতাসে ভেসে আসে ধূপের ধোঁয়া, শিউলির সুবাস আর কাসরের ধ্বনি। শরৎকালে প্রকৃতির রূপ এমন যে মনে হয় প্রতিটি বৃক্ষ, প্রতিটি ফুল, প্রতিটি নদী একসাথে গেয়ে চলেছে প্রশান্তির গান। বাংলাদেশের শরতের প্রকৃতি এক অনন্ত কবিতার লাইন। মাঠে মাঠে ধানের শীষ দুলতে থাকে সোনালি রোদ্দুরে, নদীর জলে প্রতিফলিত হয় ভেসে চলা মেঘের ছবি, আর হাওয়ার গুঞ্জনে বাজতে থাকে শান্ত সুর। শরতের কাশবনগুলো তখন যেন শুভ্রতার দিগন্ত, বাতাসে দুলে দুলে আকাশের সাথে কথা বলে। শরতের আলো আর ছায়ার খেলা যেন পৃথিবীর বুকের উপর এক অমর ক্যানভাস, যেখানে সূর্য আঁকে সোনালি রেখা, চাঁদ আঁকে রূপালি ঝলক, আর মেঘ আঁকে শুভ্র তুলোর টান। বাংলাদেশের শরতের আকাশ এক অদ্ভুত রহস্যময় বিস্তার করে। দিনে নীলিমার পরশে ভেসে চলে সাদা মেঘ, আর সন্ধ্যায় সূর্যের রঙিন আঁচলে রাঙা হয়ে ওঠে দিগন্ত। শরতের রাতে আকাশ হয়ে ওঠে স্বপ্নের বাগান, যেখানে অসংখ্য তারকা জ্বলে ওঠে প্রদীপের মতো, আর জ্যোৎস্নার আলো ছড়িয়ে পড়ে গ্রাম বাংলার পথে, খালে, বনে। সেই চাঁদ যেন প্রেমিকার মুখের মতো শান্ত, তার আলোতে ভিজে ওঠে কাশফুলের সাদা শাখা, নদীর ঢেউ আর মাটির পথ। আকাশের মেঘগুলো ভেসে চলে অজানার পথে, যেন সময়ের চলমান কবিতা। কখনো সেই মেঘে লুকিয়ে পড়ে সূর্য, কখনো বা খেলা করে চাঁদের সাথে, আর মানুষ দাঁড়িয়ে তাকিয়ে থাকে বিস্ময় ভরা চোখে। শরতের আকাশে তাকালেই মনে হয় পৃথিবী যেন ক্ষুদ্র, কিন্তু জীবন অসীম সৌন্দর্যে ভরা। শরৎ এলে বাংলাদেশের প্রতিটি ভোর ভরে ওঠে শিউলির শুভ্রতা আর সুবাসে। ভোরের আলো ফুটতেই মাটিতে ঝরে পড়ে শিউলি ফুলের সাদা আর কমলা রঙের কারুকাজ, যা দেখে মনে হয় প্রকৃতি যেন মাটির উপর আঁকছে তার প্রিয়তম কবিতা। গ্রামের উঠোনে জমে থাকা শিউলির আস্তরণে শিশুরা খেলে আনন্দে, মেয়েরা তোলে আঁচলে, আর ঘর ভরে ওঠে ফুলের সুবাসে। শিশির ভেজা সকালে ঘাসের ডগায় ঝিলমিল করে মুক্তার মতো বিন্দু, যা সূর্যের আলোয় হয়ে ওঠে সোনালি রত্ন। বাতাসে তখন এক অদ্ভুত শীতলতা, যা হৃদয়কে করে দেয় প্রশান্ত, আর প্রাণী জাগায় নতুন দিনের উচ্ছ্বাস। শরতের ফুল ও শিশির যেন মানুষের মনকে শেখায় প্রতিটি ক্ষণেই সৌন্দর্য আছে, প্রতিটি ক্ষণেই কবিতার মতো অমূল্য। বাংলাদেশের শরৎকাল কেবল প্রকৃতির নয়, মানুষের মনেও আনে উৎসবের রং। দুর্গাপূজার ঢাকের আওয়াজ তখন বাংলার গ্রামে শহরে ছড়িয়ে পড়ে। প্রতিটি মন্দিরে বাজে কাসরের ধ্বনি, প্রতিমার চোখে প্রতিফলিত হয় ভক্তির আলোকধারা। পূজার মণ্ডপে তখন আলো আধারের খেলা, শঙ্খধ্বনিতে কেঁপে ওঠে রাতের নিস্তব্ধতা। দুর্গাপূজা শরৎকে সাজিয়ে তোলে এক মিলনের উৎসবে,
যেখানে ধর্ম, সংস্কৃতি, ভক্তি আর আনন্দ মিলেমিশে একাকার হয়। এই উৎসব কেবল দেবীর নয়, বরং মানুষের অন্তরে থাকা শ্রদ্ধা, শান্তি ও মিলনের প্রতীক। শরতের পূর্ণিমা রাতেও মানুষ তাকিয়ে থাকে আকাশের দিকে। সাদা চাঁদ যেন আশীর্বাদের মতো ছড়িয়ে দেয় আলো। নদীর বুকে পড়ে তার প্রতিচ্ছবি, আর গ্রামের সীমানা ভরে ওঠে গানের সুরে। বাংলাদেশের শরৎকাল মানুষের মনে জাগায় নতুন আলো, নতুন আশা। কৃষকের মুখে তখন হাসি ফোটে, কারণ ধানক্ষেত সোনালি হয়ে ওঠার পথে। নদীর তীরে বসে থাকা জেলেও অনুভব করে শান্তির ঢেউ, আর শিশুরা মাঠে খেলতে খেলতে হারিয়ে যায় রোদের সোনালি আলোয়। গৃহবধূ সকালের শিশির ভেজা বাতাসে বসে আঁচলে শিউলি তোলে, আর বৃদ্ধ মানুষ উঠোনে বসে তাকিয়ে থাকে আকাশের ভেসে চলা মেঘের দিকে, যেন দেখছে জীবনেরই প্রতিচ্ছবি। শরৎ মানুষের মনে আনে প্রশান্তি, দুঃখের ঘপ্পরকে ভরিয়ে তোলে শান্তির স্রোতে, আর আনন্দকে করে তোলে দীর্ঘস্থায়ী। শরতের সৌন্দর্যে মানুষ খুঁজে পায় জীবনের অর্থ, খুঁজে পায় ভালোবাসার গভীরতম রূপ।